নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি আপনাদের সামনে চলে এসেছি। আজ কিন্তু কোনো গীতা পাঠ নয়, আজকে একটু অন্যভাবে এসেছি আমি। আজকে আপনারা সবাই জানেন, আজকে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। হয়তো বলবেন যে সকালবেলা না দিয়ে সন্ধেবেলা, আবার সময়টাও তো বার করতে হবে। প্রথমে ভেবেছিলাম কিছু করব না, কিন্তু আমার এক বান্ধবী মধুমিতা, ভীষণ ভালো, ওর চ্যানেল আছে ইউটিউবে, মঞ্জিষা দাস। ও ভীষণ ভালো, ওকে আমার খুব ভালো লাগে, ভীষণ খোলা মনের। ও একদিন আমাকে অনুরোধ করেছিল যে কবিতা যদি বলো তো আর একদিন শুনবো, তো ওর অনুরোধে আজকে আমারও একটু ইচ্ছা হলো। আমার আরেকজন বান্ধবী খুব ভালো, মানে বান্ধবী তো অনেকেই আছে, মিষ্টি, ও খুব ভালো, ভীষণই ভালো, কবিতা পাঠ করে, গান গায়, দারুণ গলা ওর, ভীষণ নামও মিষ্টি, ও নিজেও মানে নিজেও মিষ্টি ও একদম। যাই হোক, আমার আমি ওকে দেখে না আমার মনে হয় আমি একটু বলি, কিন্তু আমি তো পারি না অত সুন্দর, আমি কোনোদিনও কবিতা সেভাবে শিখিনি, আমার নিজের একটু চেষ্টাতে একটু বলি আর কি। বা কবিতা পাঠ শুনতে আমার খুব ভালো লাগে, আমার সবই ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, গান গাইতে ভালো লাগে, কবিতা পাঠ করতে ভালো লাগে, কবিতা শুনতেও খুব ভালো লাগে, গানও শুনতে খুব ভালো লাগে। যাই হোক, আজকে এই মাতৃভাষা দিবস আজকে আমরা বলছি বটে, কিন্তু এমন একটা দিন, মানে এটা দিনটা ছিল রক্তাক্ত, তা সেই নিয়েই 21শের কবিতা, আশরাফ সিদ্দিকী। তো চলুন বন্ধুরা, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন প্লিজ, তাহলে ভাববো যে হ্যাঁ একটুখানি হলেও হয়েছে, খুব ভালো পারি না তবু চলুন যেটুকুনি পারি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধুভাণ্ডার, সেই আমার দেশ মাঠ বন নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আরো কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত না গানের কলি, বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে, সেই শোকে কাল বৈশাখী ঝড় উঠল আকাশে, মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, তাই তো সহস্র পাখির করতানে আজ দিগন্ত মুখর, তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছে আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন, কথায় কথায় কত কথা, কত রূপকথা, আর ছড়ানো ছন্দে মিষ্টি সুরের ফুল, যিনি এখনো মিছিলে গুনগুন করে গাইতে পারেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশু গান দেয় মন নিজ নিজ পাঠে। নমস্কার বন্ধুরা, ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন, যদিও আমি দেখেই পাঠ করলাম, তবুও যদি ভুলভাল কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর যদি একটু হলেও ভালো লাগে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, তবু ভাববো যে হ্যাঁ কিছু তো পেরেছি, কিছু গুণ আছে। সবসময় নিজেকে না ভীষণ ছোট মনে হয়, মনে হয় কিছু হয়তো পারি না। যাই হোক, সকলে পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন।